হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। একটা ভিডিও নিয়ে এলাম। সো আজকে ভোরবেলা ঘুম ছেড়ে গিয়েছে, কি করব ঘুম এসেছিল নি, তো ভাবলাম একটু ঘুরে এসে যায়। ভোরবেলায় সব ফ্রেন্ডদেরকে ফোন লাগিয়ে ডেকে নিয়েছি, চ কোলাঘাট ঘুরতে যাবো বলে সব বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন কোলাঘাট। সকালবেলা কেমন লাগি, মৌসুমটা কেমন থাকে দেখি। ভালো তো লাগছে এখন বেশ। কোনো দিন তো এরকম টাইমে যাইনি। রাতের বেলা গিয়েছি, দিনের বেলা গিয়েছি, ভোরবেলা যাচ্ছি। দেখি ভালোই লাগবে, আই থিঙ্ক। দেখা যাক কী হয়, কেমন লাগে। আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখো তোমরা সবাই, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিও কেমন লাগছে। অ্যান্ড প্লিজ সবাই সাবস্ক্রাইব করো। আমি ভিডিও বানাচ্ছি, ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আর কিছুদিন পর একটা আমাদের ট্যুর হবে দার্জিলিং যাওয়ার জন্যে। এখন ছোটোখাটো এমনি ভিডিও ছাড়তে থাকবো, তোমরা সবাই পাশে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। দার্জিলিং যাব, জুন মাসের আধি করে দার্জিলিং যাব। ইচ্ছা তো আছে, সব ফ্রেন্ডসরা বাইক নিয়ে যাব, 8-10 জন। জোর মজা আসবে, দেখাই যাক এবারে কী হয়। চলো তোমরা এবারে ভিডিওটা দেখো, কমেন্ট করে জানাবে। যদি কিছু প্রবলেম থাকে ভিডিওতে ঠিক করার চেষ্টা করব। এই কোলাঘাট ব্রিজের কাছাকাছি চলে এসেছি। সূর্যটা উঠতেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আকাশটা পুরো নীল দেখাচ্ছে, আসমান পুরো পরিষ্কার আছে। আর এছাড়া আমাদের হারাম করে ফ্রেন্ড দাঁড়িয়ে পিসাব করতেছে। চলো কোলাঘাট ব্রিজে যাব, একটু ওখানে দাঁড়াবো, দাঁড়িয়ে টাড়িয়ে তারপরে আবার শের পাঞ্জাবের দিকে যাব, যে একটু নাস্তা পানি করে তারপরে ঘরের দিকে ফিরবো। হচ্ছে আমাদের একজন ফ্রেন্ড, আরেকটা বাইকে আছে, সে কোথা পিছনে রয়ে গেছে, তাকে ফোন লাগাচ্ছি, কি কোথা রয়ে গেল। চলো তোমরা ভিডিওটা দেখো। I can't
চার্জ আছে? কত? 72। আমার অত কম কেন? সে ক্যালমা আছে, বুঝবে না। হ্যাঁ, 100% ইংরেজি আছে। আমার তো অনেক চার্জ আছে। এই ক্যামেরা বন্ধ করে মোবাইলে করছিস? আমাদের ক্যামেরাতে রেকর্ডিং চালু হলে বন্ধ হয়ে যায়। সেটা বন্ধ আমারও হয়ে যাচ্ছে, তাহলে চার্জ কেন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? করে তোমার ক্যামেরা চালু আছে 71, মানে আমার এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তোমার কি হয়েছে বলো? কি হয়নি? কি বলছো? কথা হচ্ছে, কথা হচ্ছে। কি কথা? হ্যাঁ, কি কথা? আলাপ পরিচয় হচ্ছে। তোমার বয়স কত? কত বয়স? 50। 50। ও, এটা তো মনে হয়নি। জিম টিম যাও নাকি? হাতটা তো একদম ফোরাম টোরাম বেরিয়ে যাচ্ছে তো। হুম, আরে দাদু সময় তোমারও ছিল নাকি? হ্যাঁ, জিম যেতে নাকি আগে? হ্যাঁ, সে দেখে বুঝা যাচ্ছে ফিটনেস আছে। Chasing something true, caught in a fight. Maybe I do, maybe I